No, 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 no. No, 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 no. ব্যাক টু দ্য নিউ এপিসোড গাইস। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ আমি আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এটাই হবে কি আমি পাবলিকের উপর প্র্যাঙ্ক করব। কি প্র্যাঙ্ক করব? তো আমি পাবলিকের সামনে গিয়ে পাদ মারবো। পাদের আওয়াজটা শুনে পাবলিকের কি রিয়াকশন হয় পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি পাবলিককে পাদ মেরে মেরে হয়রান করে দেবো। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে। ভিডিওটা স্টার্ট করা যাক। Run. No, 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 no. No, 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 no. No, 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 no. No, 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 no. যেহেতু আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলো। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি 10,000 লাইক কমপ্লিট হয়ে যায় তো এটার পার্ট 2 অবশ্যই নিয়ে আসবো। তো কি দেখছো, তাড়াতাড়ি লাইক করে দাও। হ্যাঁ, আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।